তিস্তা, ব্রহ্মপুত্র, যমুনা সহ প্রধান নদ নদীর পানি বাড়তে থাকায় কুড়িগ্রাম ও সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানি বাড়ায় দেশের মধ্যাঞ্চলের মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জেও বন্যার আশঙ্কা করছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। কুড়িগ্রামে তিস্তা ও ধরলার পানি সামান্য কমলেও বেড়েছে দুধকুমার এবং ব্রহ্মপুত্রে। এতে জেলা সদর নাগেশ্বরী, উলিপুর, চিলমারি, রাজারহাট সহ কয়েকটি উপজেলার 70টি চরের নিচু এলাকায় পানিবন্দী প্রায় 12,000 মানুষ। ঘরবাড়ি ডুবে যাওয়ায় অনেকে আশ্রয় নিয়েছে রাস্তা ও বাঁধের উপর। ডুবে গেছে ফসলের ক্ষেত ও রাস্তাঘাট, বেড়েছে নদী ভাঙনও। সুনামগঞ্জে নদ নদীর পানি বাড়ায় বিভিন্ন সড়ক এখনো পানির নিচে। ভারী বৃষ্টিপাত হওয়ায় পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা করছে পানি উন্নয়ন বোর্ড। এদিকে শেরপুর সদরে পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে দুর্ভোগ বেড়েছে ঝিনাইগাতি, নালিতাবাড়ি, শ্রীবরতী এবং নকলা উপজেলার প্লাবিত এলাকায়। ব্রহ্মপুত্র যমুনা নদীর পানি বৃদ্ধি পেয়ে অনেকাংশেই বিপদসীমার খুব কাছাকাছি অবস্থান করছে। 50 সেন্টিমিটার থেকে 1 মিটারের মধ্যে অবস্থান করছে। এখনও পানি বিপদসীমা কোথাও অতিক্রম করে নাই, তবে সতর্ক সীমার মধ্যে রয়েছে এবং ব্রহ্মপুত্র যমুনা অববাহিকার নিম্নাঞ্চল এবং চলাচলগুলো ইতিমধ্যে প্লাবিত হয়েছে।